সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি লিডার কাঁচামরিচ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি আজকের কাঙ্ক্ষিত লড়াই বাংলা লায়ন বনাম লিডার 6 প্রতিদ্বন্দ্বী লিডার 6 কাঁচামরিচ এই মুহূর্তে মাঠে প্রস্তুত। বাংলার লায়ন লাসমেন্দাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলার লায়ন প্রবেশ করেছে। উভয়কে জানাই কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকের কাঙ্ক্ষিত লড়াই বাংলার লায়ন বনাম লিডার 6 কাঁচামরিচ এই মুহূর্তে লড়াই করার জন্য প্রস্তুতি নিচ্ছে উভয়। মানুষ কমাও আপনারা আরশালী ভাই আপনার মানুষ নিছেন। মানুষ কমাই যাও। মানুষ কমানো নেই, মানুষ ঢুকাই না, সব মানুষ বলে দাও, মানুষ বলে দাও, আপনারা মিশে যাও ক্ষমতান হয় ক্যামেরার আগে না বাবা, এর বড় ভাই ক্যামেরার আগে না, সাইডে রাখো না, খালে সাইডে রাখো, ক্যামেরার আগে না। ও বড় ভাই তুমি ওর বাদ সবার বুঝছো, ক্যামেরা করতে দিও, তোমার এগুলো সাইডে রাখো। ঠিক আছে তাও ঠিক আছে, আসলে ভাই আসলে কোনো অসুবিধা হলে ভাই বলছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। সারের 2জন ক্যামেরাম্যান এবং 2জন মালিক ব্যতীত অন্য কোনো মিডিয়াটা কি সারের মালিক এবং 2জন অন্য কোনো দর্শক মাঠে প্রবেশ করতে পারবেন না। আপনারা আপনাদের দায়িত্ব খুব কঠোরভাবে পালন করুন, আপনাদের দায়িত্ব। এবং দর্শক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যেভাবে সুন্দর এবং সুশৃঙ্খল ভদ্রভাবে দাঁড়িয়ে আজকের লড়াই উপভোগ করছেন, আবারও জানাই কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের কাঙ্ক্ষিত লড়াই বাংলার লায়ন বনাম লিডার 6 কাঁচামরিচ উভয় মাঠে প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছি বা সিংহের লড়াই অত্যন্ত দায়িত্ববোধ লড়াই। কার হবে জয়, কার পরাজয়, এই নিয়ে ভাবছে হাজার দর্শক মন্ডলী, আপনারা এলো পাতালের মধ্যে ঘোরাফেরা করবেন না। আপনারা সুশৃঙ্খল এবং উপভোগ করুন লড়াই উপভোগ করুন। দর্শক ভাইদের বলছি, আমি নির্দর্শক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা করবেন না,
ওই হাত ধরেছেন মানুষ বলতে লড়ো না। এই মুক্তি কল করে নাই মুক্তি কল করে হ্যাঁ হ্যাঁ মুক্তি কল করে জানি না সার কোন দিকে গোল মারবে যদি কোনো পক্ষে দাঁড়িয়ে নয়, আপনাদের দায়িত্ব দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের সাথে ছোট ছোট পিচ্ছিরা আছে, সেই পিচ্ছিদেরকে আপনাদের দায়িত্ব রাখুন। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত 7 মিনিট যাবৎ বাংলার লালন বনাম কাঁচামরিচ লিডার কাঁচামরিচ অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর লড়াই আমাদেরকে উপহার দিতে যাচ্ছে। জানি না আজকের আজকের বিজয় কার ভাগ্য, সেই বিজয় ঘোরাকে নিয়ে হাজার হাজার দর্শক স্থানীয় নদীর আগুনে বসে আছে। দর্শক তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা হরিহুল্লার করবেন না আপনারা একজনের জন্য যান। অত্যন্ত বাঘ ও সিংহের লড়াইয়ের মতো দিকে যাচ্ছে আমাদের সামনে আজকের কাঙ্ক্ষিত লড়াই। বাংলার লড়াই লিডারশিপ কাঁচামরিচ অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর লড়াই আমাদেরকে উপহার দিচ্ছে। দর্শক ভাইদেরকে আদিম আমার পাশের ব্যাপার আদিম পাশের ব্যাপার লাইসম্যানরা মাঝে মাঝে আসেন, আপনারা দর্শকদেরকে দেখার সুযোগ করে দিন। আপনারা এখানে হবেন না, আপনারা শিখিয়ে থাকবেন। দর্শক মন্ডলী প্রায় 10 মিনিট যাবৎ আমরা দেখতে পাচ্ছি বাংলা লায়ন লিডার শিখছে অত্যন্ত মনোমুগ্ধকর লড়াই। সেই লড়াই দেখার জন্য অনেক আগ্রহে বসে আছেন, দাঁড়িয়ে আছেন হাজার হাজার দর্শক। আজকের কাঙ্ক্ষিত লড়াই শুধু দর্শক মন্ডলী হাঁটাহাঁটি করবেন না, হরিহুল্লার করবেন না, এলাকায় ঘোরাফেরা করবেন না। যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে কর্তৃপক্ষ দায়ী নয়। এবং একটু ভাগ দাও কমিটিকে একটু ভাগ দাও কমিটিকে একটু ভাগ দিও আমার এখন অনুরোধ হোক ওখানে শিখতে হবো মুক্তি মাথা খেলে লাগি খেলা মুক্তি মাথা বালুল্ল সাউন্ড চলিস না বাংলা লায়ন বনাম কাঁচামরিচ লিডারশিপ কাঁচামরিচ দেখেছি, কিন্তু আমরা বাস্তবে দেখার মতো কোনো সুযোগ পাই নাই। আজকে আমাদের সুবর্ণ সুযোগ সেই কাঙ্ক্ষিত দেখার এবং দেখতে পেরেছি, তাই আমরা জানাই সেই উদয় স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে অত্যন্ত ভালো লড়াই দেখার জন্য এখন দেখিয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা হরিহুল্লার করবেন না, চিল্লাচিল্লি করবেন না, এলো পাতারিভাবে ঘোরাফেরা করবেন না এবং সবার সাথে যে সকল লোক আছেন আপনারা সিদ্ধিয়ে থাকবেন। আপনারা এখানে হবেন না, আপনারা যদি এখানে উজ্জ্বল হয়ে যান তাহলে দর্শকদেরকে লড়াই দেখার খুব অসুবিধা হয়।
উত্তর সাইডের দর্শক ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দৌড়াদৌড়ি করবেন না, আপনারা আপনাদের দায়িত্বে থাকুন এবং আপনাদের সাথে যাদের সাথে ছোট ছোট বাচ্চা আছে এবং শিক্ষিরা আছে তাদেরকেও আপনাদের দায়িত্বে রাখুন, এটা সুন্দর দুর্ঘটনা হয়ে যায় প্রকৃতকে দায়ী নয়। এবং আপনাদের প্রবেশ সাবধান, মানুষ সাবধান, আপনারা আপনাদের দায়িত্বে থাকুন, লড়াই উপভোগ করতে থাকুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, কোম্পানিগত উপজেলাধীন ৬ নং দক্ষিণ রানীখালী ইউনিয়নের অন্তর্গত সগাঁও গ্রামের ঐতিহাসিক সারের লড়াই প্রতিযোগিতায় আজকের কাঙ্ক্ষিত লড়াই বাংলার লায়ন বনাম লিডারশিপ কাঁচামরিচ উভয়ই লড়াই চালিয়ে যাচ্ছে দীর্ঘক্ষণ যাবৎ। আমরা লড়াই উপভোগ করছি, সেভাবে আমরা নিরিবিলি দাঁড়িয়ে আমরা লড়াই উপভোগ করছি। এভাবে আমরা আর কখনো দেখি না এই সারের লড়াই। অনেক লড়াই দেখেছি, যে চাকচমক লড়াই বাঘ ও সিংহের মতো দীর্ঘক্ষণ লড়াই চালিয়ে যাচ্ছেন, এটা আমাদের দায়িত্ব। সুপ্রিয় উপস্থিতি, মানুষ মনে হলে লড়াই মাঝের ময়না বনাম মাত্র তিনজন আমরা মাত্র তিনজন। গাইন তাহো তারা এখন তাহো সময় লাগে, সেটা শেষ করতে সময় লাগে দীর্ঘক্ষণ। দর্শক ভাইদেরকে আবারও হাত জোর করে বলছি, আপনারা আপনাদের দায়িত্ব থাকুন এবং নিরিবিলি সুন্দর সুশৃঙ্খল ভদ্রভাবে লড়াই উপভোগ করুন। দেখুন আজকের ঐতিহ্যবাহী সেই বাংলার লায়ন এবং লিডারশিপ কাঁচামরিচের লড়াই। সভাপতি সাহেব আপনার ডাইনে ভাবে দর্শক মহল ভিতরে ঢুকে গেছে, আপনার ডাইনে ভাবে দর্শক মহল উত্তর সাইডের মানুষ